বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো এখন বাজে সকাল 7টা, আমি এখন ঘুম থেকে উঠলাম। এখন আমি ছেলেকে নিয়ে বসে আছি। সকাল হলো, এখন আশেপাশে কাজ করতে হবে। যাই দেখি শাশুড়ি মা মনে হয় কালকে আমাদের দিকে ঝড় হয়েছে, মনে হয় শাশুড়ি মা ঠান্ডা শুনলো, শব্দ পেলাম। তো এখন আমার আবার ঘুম ধরছে, সমানে হাই আসছে। তো দেখি হাই তুলতে তুলতে যেটুকু করা যায় আর কি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। ওয়েলকাম টু মাই চ্যানেল। তো দেখো আমাদের এখানে আজকে অনেকদিন পরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশ, কত সুন্দর সুন্দর বৃষ্টি হচ্ছে। দূরে দেখো কত বক, দেখতে পাচ্ছ। তো এখন দেখি মাম্পি এখন ঘরে গিয়ে কি করে। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আজকে ব্লগটা দারুণ ইন্টারেস্টিং হবে। তো বন্ধুরা দেখো মাম্পি সকাল সকাল কী করছে, দেখো জামা কাপড় গোছাচ্ছে। তো মাম্পিকে নিয়ে আজকে একটা চ্যালেঞ্জ করবো, সেটা হলো ওয়ার্নিং চ্যালেঞ্জ, মানে হাই তোলা চ্যালেঞ্জ। মাম্পি কত মানে হাই তুলতে পারে সেটা আমি দেখাবো আজকে। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকো, তোমাদের ঘুম কিন্তু পাবে এই হাই তোলা দেখে। তো দেখাই মাম্পি এখন কীভাবে চ্যালেঞ্জটা করে। আমি ওখান থেকে মাত্রই বন্দি করলাম। সকালে ঘুম থেকে উঠলে পরে কিন্তু হাই অনেক পাই, তাই না? দাও হাই দাও। হাই তুললেই তো চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা কমপ্লিট করলে লোকজন আমাদের সাবস্ক্রাইব করবে। বসেই থাকতে চায় না, কত যাবে বলে। অবশ্যই তোমাদের আজকে চ্যালেঞ্জটা কেমন লাগলো বলো। মাম্পির হাই তুলতে তুলতে ঘুম পেয়ে গেছে, মাম্পিটা দেখে আমার ঘুম পেয়ে গেছে, তোমাদেরও ঘুম পেয়েছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।